দর্শক মূলত এই জিক্সার সুযোগ জিক্সার গাড়িতে আমি পিছনে ব্রেক প্যাড চেঞ্জ করতেছি, মানে ব্রেক সামনে ব্রেক প্যাডটা চেঞ্জ করছি, তার ভিডিও তো অবশ্যই দেখছেন আপনারা। আর এখন মূলত আমি পিছনে ব্রেক চেঞ্জ করতেছি, কীভাবে চেঞ্জ করা লাগে সেটা দেখছি। প্রথমে কি করতে হবে? প্রথমে চাকার নাটটা খোলা লাগবে। চাকার নাটটা খুললেন, অবশ্যই কি মনে রাখতে হবে? অবশ্যই যেভাবে খুলবেন সব কিছু সেইভাবে আবার সুন্দরভাবে মুছে কমপ্লিট করে ফিটিং করবেন। তারপরে এই যে আপনি টানার নাটটা খুলবেন, তারপরে আপনি খুলবেন ব্রেক অ্যাডজাস্ট, মানে ব্রেক এটা লুজ দিলে লুজ দেওয়া যাবে, টাইট দিলে টাইট দেওয়া যাবে। এটা হচ্ছে ব্রেক লুজ টাইট করার নাট। পিছনে ব্রেকগুলো খুব তাড়াতাড়ি খেয়ে যাওয়ার কারণ কি? পিছনের কারণ ব্রেক খায়, আপনার পিছনের ব্রেকটা বেশি ধরা হয়, সামনের ব্রেক তো সাথে ধরা হয় না, কারণ পিছনের ব্রেকে প্রেশার পড়ে বেশি, সেই জন্য আপনি পিছনে ব্রেক সোজা দেবেন। ভাই আপনি তো ড্রাম রবার চেঞ্জ করেন, ঠিক আছে সিরা, এই যে আমাদের সব ড্রাম রবার আছে তোমাদের কাছে না? সম্ভব। এই যে আপনার এটা প্রতিটা জয়েন্ট থাকে, এটার জন্য আপনার স্পকেট এরকম খেলি বেড়ায়, গিয়ার মারলে খেলি বেড়ায়, এইটা লাগালে খেলবে না, এইগুলো আপনার চেঞ্জ করা। আপনি 10 নম্বর না, বারেক মরে গেলে আপনি পাবেন কত ওটা আপনার এই যে শালটা এটা ক্ষয় হয়ে গেলে আপনার এই যে হাফ আছে এই হাফ ক্ষয় হয়ে যাবে। কিন্তু এটা কি ক্ষয়ে গেছে না? ঠিক আছে, এটা মূলত ক্ষয় হয়েছে, অর্ধেক ক্ষয় হয়েছে, মানে সেই জন্য উনি মানে চেঞ্জ করবে, মানে অর্ধেক রাখবে না, সেই জন্য মূলত চেঞ্জ করা। এটাই হচ্ছে মূলত দাগ, এই মধ্যে হচ্ছে পেয়ে গেলে চেঞ্জ করবে। এটা হচ্ছে ব্রেক শু।
এটার জন্য আপনার এটা তো রাখতে হবে, তখন ওটা তো লাগবে। যাবো কেমনে এখন? একটা রিক্সা নিয়ে চলে যাবো। ওকে আর দর্শক আপনারা অবশ্যই দেখছেন, এটা হচ্ছে নতুন ব্রেক শু। এখন আমি ডিস্টার গাড়িতে লাগাতেছি। আর এই যে পুরাতনটা এটা হচ্ছে ক্ষয় হয়ে গেছে, সেই জন্য মূলত চেঞ্জ করতেছি। আর এটা মূলত হার্ড হয়ে গেছে, আর সেই কারণেও চেঞ্জ করা হচ্ছে। আর এটা তো ব্রেক শু দেখছি কীরকম হয়ে গেছে। আর এটা নতুনের সাথে কোনো সময় স্প্রিং দেয় না, এটা পুরাতনটাই লাগাতে হয়। আর এটা সহজে নষ্ট হয় না এই স্প্রিংটা। আচ্ছা আমি এখানে আচ্ছা এই যে দর্শক মণ্ডলী, আমি ব্রেক শুটা লাগাইতেছি। এই যে কমপ্লিট। এটা চাপ দিলে আপনার শেষ। এটা দর্শক মণ্ডলী আপনারা দেখছেন, এটা চাপ দিলে ব্রেক শুটা সরে যাচ্ছে, এটাতে ব্রেক হয়। আবার ব্রেক যখন ছেড়ে দেবো তখন জিনিসটা আবার চেপে যাবে। আবার যখন এই দেবো ফাঁকা হয়ে যাবে, এটাতে ব্রেক আটকে ফেলবে। এই যে এভাবেই ব্রেক কাজ করে, তাই তো? এটাতে ব্রেক কাজ করে। এই যে আপনি মূলত দেখতে পাচ্ছেন, এই যে এরকম করলে ব্রেকটা আটকে গেল, আবার ছেড়ে দিলাম, এই যে ঢুকে গেল। এই যে ব্রেকটা মূলত এই যে ব্রেক। এই হচ্ছে এই জায়গায় আসতে হলে কি কি করতে হবে একটু বলো। এই জায়গায় আসতে গেলে আমাদের দোকানের নাম ওয়ান্ডারফুল মোটরস। এখানে আসবেন, আমাদের এখানে সব মিস্ত্রি আছে, মানে টেকনিশিয়ান, সুদক্ষকারে সব কিছু সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করা হয়। এখানে আমরা এখন বর্তমান আছি 3 জন মিস্ত্রি। আপনারা আসবেন, আমাদের সাথে কাজ করাবেন, আপনাদের ভালো লাগবে, আরও 10 জনকে আপনারা জানাবেন। এটা আসার জায়গা, এটা কোন জায়গা? এটা আমাদের এটার জায়গার নাম হচ্ছে এই 60 ফিট ছাপনা মসজিদের সামনে। আমাদের দোকানের নাম ওয়ান্ডারফুল মোটরস।